কাশিদাসী মহাভারত উদ্যোগ পর্ব 25। কৌরব সভায় শ্রীকৃষ্ণের পুনরাগমন। রজনী বঞ্চিয়া সুখে বিদুরের ঘরে, প্রভাতে উঠিয়া দেব হরিশ অন্তরে। প্রাতত্রিয়া সমাপিয়া শুভযাত্রা করি, বিদুরের সঙ্গে করি চলেন শ্রীহরি। সাত্তকী চলিল সঙ্গে আর চেকিতান, চারিজন চলি যান কুরু বিদ্যমান। সভা করি বসিয়াছে অন্ধ নরপতি, হেনকালে উপনীত দেব জগৎপতি। কৃষ্ণ আগমন রাজা জানি সেইক্ষণ, বহুমান্য করি দিল বসিতে আসন। হেনকালে উপনীত যত সভাজন, ভীষ্ম দ্রোণ কৃপ কর্ণ কৃশত নন্দন। পঞ্চ ভাই ত্রিগর্ত দেশের নরপতি, আসিল যতেক রাজা সবে মহামতি। শত ভাই সহ বসি রাজা দুর্যোধন, যার যেই আসনেতে বসে সর্বজন। আসিল যতেক মুনি জানিয়া কারণ, নারদ পুলস্ত আর দেবল তপন। মার্কণ্ড অগস্ত বিভাণ্ডক তপোধন, আসিল যতেক মুনি অন্ধের ভবন। যথাযোগ্য আসনেতে বৈশে মুনিগণ, শুন দুর্যোধন রাজা হয়ে একমন। ধর্ম আত্মা যুধিষ্ঠির ধর্মেতে তৎপর, ধম্ম চিন্তি পাঠাইল তোমার গোচর। কুলক্ষয় জানি মনে সবে ক্ষমা দিল, বিনয়ে আমাকে সেই এখানে পাঠালো। যা বলিল ধর্মরাজ শুন বলিতাই, ভাই ভাই বিরোধেতে প্রয়োজন নাই। নিয়ম হইল পূর্বের তোমার সাক্ষাতে, নানা কষ্ট ভুঞ্জি মুক্ত হইলাম তাতে। আমার বিভাগ রাজ্য যে হয় উচিত, তাহা ছাড়ি দিয়া মম সঙ্গে কর প্রীতি। সভামধ্যে যত কিছু কইলে অপমান, সে সকল অপরাধে আছি ক্ষমাবান। সে সকল দুঃখ আমি নাহি করি মনে, অদৃষ্ট যেমন মম ঘটিল তেমনে। এইরূপ কহিলন ধর্মের কুমার, ভীম ধনঞ্জয় মাদ্রীপুত্র দুই আর। যাহা চিত্তে লয় তাহা কর নরবর, এত শুনি ধৃতরাষ্ট্র করিল উত্তর। শুনিলে কি দুর্যোধন কৃষ্ণের বচন, যাহা বলি পাঠাইল পাণ্ডুপুত্রগণ। পাণ্ডবেরা তব কিছু না কর অকার্য, উচিত ছাড়িয়া দিতে তাহাদের রাজ্য। যে নিয়ম করেছিল হইল মোচন, তবে তার সহ দ্বন্দ্ব কর কি কারণ। এমত করিলে তোমা না সহিবে ধর্ম, সংসার জুড়িয়া হবে তব অপকর্ম। পূর্ব অধিকার তার ছিল যত দূর, যত রাজ্য ধন রত্ন ছিল গ্রামপুর। তাহা দিয়া প্রীতি কর পাণ্ডবের শনে, নাহি দিলে পরিণামে পাবে দুঃখ মনে। দুর্যোধন বলে তাত না বুঝিয়া কহ, জীবনতে কি প্রীতি হবে পাণ্ডবের সহ। নাহি দিব রাজ্য আমি, যুদ্ধ করিপন, ইহার বিধান এই সুনহ রাজন। শক্তি থাকে পাণ্ডবের করিবে গ্রণ, যুদ্ধে যিনি আমা সবে লবে রাজ্য ধন। এত শুনি ধৃতরাষ্ট্র হইল বিরত, কহিতে লাগিল তবে সভা সজ্জত। বিশ্ববীর বলে আর দ্রোণ মহাশয়, কৃপ অশ্বত্থামা আর পৃষত তনয়। কহিল নারদ মুনি ধর্মশাস্ত্র মত, এ কর্ম তোমার রাজা না হয় উচিত। সংসারে অজেয় পঞ্চ পাণ্ডুর তনয়, তাহা সহ যুদ্ধ তব উচিত না হয়। স্বধর্মে থাকিলে হয় জয়ী ত্রিভুবনে, অর্জুনের গুণকর্ম না যায় বর্ণনে। দেবের অবদ্ধ কালকে আদি মারিল, গন্ধর্বের ভয় হতে তোমারে রাখিল। নিবাক্যবচগণে করিল নিধন, খাণ্ডব দহিয়া করে অগ্নির তর্পণ। মহাবল যদুগণে সমরে জিনিল, সুভদ্রা জিনিয়া আনি বিবাহ করিল। দ্রৌপদীর সংনরে বীর ধনঞ্জয়, 1,00,000 রাজগণে করে পরাজয়। বাহুযুদ্ধে পরাজয় করে পশুপতি, একেশ্বর বিজয় করিল সব খ্যাতি। ভীমের বিক্রম সবে যান ভালমতে, লক্ষ লক্ষ নিশাচরে মারে মুষ্টাঘাতে। হিড়িম্ব কির্মির বক আদি নিশাচর, হেলায় সংহার করিলে বৃকদর। শত ভাই কিচকেরে মারিল নিমিষে, ত্রিভুবন নাহি আটে ভীম যদি রোষে। হেন জন সহ তোমা বিরোধে কি কাজ, অর্ধরাজ্যে পাণ্ডবেরে দেহ কুরুরাজ। না দিলে প্রমাদ বড় হইবে তোমার, পাণ্ডবের হাতে হবে সবংশে সম্ভার। আকাশ ভাঙ্গিয়া পড়ে পৃথ্বী যদি ভাসে, দিনকর তেজহীন সপ্ত সিন্ধু শোষে। ইন্দ্র আদি দেব যদি তব পক্ষ হয়, জিনিতে নারিবে তবু পাণ্ডব সদনে। বিনয় করিয়া দোষ খণ্ডা একক্ষণে, গলায় কুঠার বান্ধি দন্তে তৃণ করি। শীঘ্রগতি যাহ যথা ধর্ম অধিকারী, যত ধন রাজ্য নিলে জিনিয়া পাশাতে। তাহার দ্বিগুণ করি দেহত সাক্ষাতে, ইন্দ্রপ্রস্থে আনি অভিষেক কর। এই কর্মে তব হিত দেখি কুরুবর। এতেক নারদ মুনি বলিল বচন, বলিল পরশুরাম জানিয়া কারণ। ব্যাস বুঝাইল কত না শুনিল কানে, পৌরস্ত যে বুঝাইল বেদের বিধানে। অনন্তর বুঝাইল যত সভাজন, কারো বাক্য না শুনিল গান্ধারী নন্দন। অদৃষ্ট মানিয়া তবে ধৃতরাষ্ট্র বলে, কালেতে কুবুদ্ধি ফল দুর্যোধনা ফলে। সে কারণে কারো বাক্য না শুনে শ্রবণে, এত শুনি মৌনী হয়ে রহে সভাজনে। অদৃষ্ট মানিয়া তবে অম্বিকা নন্দন, নিঃশ্বাস ছাড়িয়া হেট করিল বদন। পুনর্পি হাস্যমুখে বলে নারায়ণ, জানিলাম দুর্যোধন তোমার যেমন।
অবশেষে বলিলেন যদুবংশপতি, কহি অবধান কর কুরুকুলপতি, অর্ধ রাজ্য ছাড়ি যদি না দিবে রাজন, তোমার অধীন হইল পাণ্ডুপুত্রগণ, পঞ্চ পাণ্ডবেরে ছাড়ি দেহ পঞ্চগ্রাম, সুখে তুমি ভোগ কর এই ধরাগ্রাম, পাণ্ডব নগর কুশস্থল সিদ্ধিগ্রাস, ইন্দ্রপ্রস্থ আর যে বারণাব্দ নাম, এই পঞ্চগ্রাম ছাড়ি দেহ পাণ্ডবেরে, দ্বন্দ্বে কার্য নাহি রাজা কহিনু তোমারে, পঞ্চগ্রাম দিয়া শান্ত কর পঞ্চজন, পৌরুষ বৈভব যদি বাঞ্ছাহ রাজন, উভয় কুলের আমি সদা চিন্তিহিত, মম বাক্যে পাণ্ডুপুত্রে করহ সম্প্রীতি, বনে বনে ভ্রমে পাণ্ডবেরা পঞ্চজন, বলহীন কোন মতে ধর এ জীবন, যুদ্ধে অসমর্থ তারা নারিবে চিনিতে, না হয় উচিত জ্ঞাতি হহন করিতে, জ্ঞাতিবধ মহাপাপ সর্বশাস্ত্রে গণি, সে কারণে উপেক্ষা না কর নৃপমণি, এতেক বলিল যদি দেব জগৎপতি, পুত্রে দোষী বলি কহে অন্ধ নরপতি, দুর্যোধন ক্রোধে ওঠে আসন হইতে, গোবিন্দে চাহিয়া তবে লাগিল কহিতে, তীক্ষ্ণ সূচি অগ্রদেশে ধরে যত ভূমি, বিনা যুদ্ধে পাণ্ডবেরে নাহি দিব আমি, প্রতিজ্ঞা করিনু আমি না হবে খণ্ডন, পশ্চিমে উদয় যদি হয় ততপন, আকাশ পরয়ে ভূমে পৃথ্বী জলে ভাসে, দিনকর ভেজে যদি হয় দ্বিজগণ, তথাপি প্রতিজ্ঞা মুকম না হবে খণ্ডন, পাণ্ডবেরে ছাড়িয়া না দিব রাজ্যধন, এত শুনি মৌন হয়ে রহে লক্ষ্মীপতি, বলেন ক্ষণেক পরে ধৃতরাষ্ট্র প্রতি, দূত হয়ে আসিলাম দুই কুল হিতে, শুনিনু অদ্ভুত কথা বিদুর মুখেতে, কোন দোষে করিলাম সুনহ রাজন, আমারে বান্ধিতে চাহে তোমার নন্দন, কে কারে বান্ধিতে পারে দেখ বিদ্যামনে, ক্ষমা করি শুধুমাত্র চাহি তোমা পানে, ক্ষুদ্র মৃগে মারে যথা কেশরী প্রচণ্ড, নাগেরে গরুর যথা করে খণ্ড খণ্ড, সেইরূপ দেখি আমি যত কুরুগণে, মুহূর্তে মারিতে পারি যদি করি মনে, তোমার অপেক্ষা হেতু ক্ষমিয়াছি আমি, নহে কেন পাণ্ডবেরা ভ্রমে বনভূমি, এত বল উচ্চ ঈশ্বরে হাসে নারায়ণ, হাসিতে হাসিতে হইল আরক্ত লোচন, কম্পান্বিত কলেবর দেখি লাগে ভয়, দেবমা সৃজিলেন দেব দয়াময়, নিজ অঙ্গে দেখালেন এ তিন ভুবন, দিব্যচক্ষু সবজনে দেন নারায়ণ, দিব্যচক্ষু পেয়ে সবে একদৃষ্টে চায়, যতেক দেখিল তাহা কহনে না যায়, দেবতা ৩৩ কোটি দেখে পৃষ্ঠদেশে, নাভিপদ্মে দেখে ব্রহ্মা আছে সবিশেষে, নারদ বক্ষেতে শোভে দেব তপোধন, নয়নে দেখয় ১১ রুদ্রগণ, ৪৯ বায়ু অশ্বিনী কুমার, অনন্ত বাসুকী আদি যত নাগার, গোবিন্দের পুরোভাগেই করে নানা স্তুতি, তবে আর নানাবিধ দেখয় বিভূতি, স্থাবর জঙ্গম দেখে যত দেহিগণ, গোবিন্দের অঙ্গে দেখে এ তিন ভুবন, বিশ্বরূপ নির্খিয়া সবে মূর্ছা গেল, গোবিন্দের অগ্রে সবে কহিতে লাগিল, জগতের কর্তা তুমি জগতের পতি, সৃজন পালন তুমি সংহার মূরতি, অপার মহিমা তব বেদে অগোচর, নিজ রূপ সম্বরহ দেব গোদাধর, এই রূপে স্তুতি কইল যত মুনিগণ, ভীষ্ম দ্রোণ কৃপ আদি যতেক সুজন, স্তুতি বসে সুপ্রসন্ন হয়ে জগৎপতি, বিশ্বরূপা মায়া ছাড়িলেন সে বিভূতি, দুর্যোধনে পুনর্পি বুঝাইল সবে, কারো বাক্য দুর্যোধন না শুনিল তবে, সভা হইতে উঠি তবে চলে সর্বজন, নিজ স্থানে গেল তবে যত মন্ত্রীগণ, সাত্তকীর হাতে ধরি চলেন শ্রীহরি, যত দ্রব্য দিয়াছিল কুরু অধিকারী, কোন দ্রব্য না নিলেন হয়ে ক্রোধমন, শীঘ্রগতি করিলেন রথে আরোহণ, বিস্ময় মানিল ধৃতরাষ্ট্র নরপতি, অনর্থ হইল বলে ভীষ্ম মহামতি, মৌনভাবে রহিলেন অম্বিকা নন্দন, কুন্তীর নিকটে কৃষ্ণ করেন গমন, সম্ভাষী সবারে পরে কুন্তীরে নমিয়া, বহু কথা কহিলেন নিকটে বসিয়া, তাবৎ বৃত্তান্ত সব কহিলেন তারে, চলিলেন চক্রপাণি সম্ভাষী সবারে, পথে কর্ণসহ মিলিলেন জনার্দন, কর্ণের সহিত হইল রহস্য কথন, কনাকালে কুন্তীগর্ভে তোমার উৎপত্তি, তুমি কর্ণ মহাবীর কুন্তীর সন্ততি, যুধিষ্ঠির নৃপতির তুমি সহোদর, আপনা নাচিন কর্ণ তুমি কি বর্বর, ধর্মশাস্ত্র করিয়াজ দান, ব্রাহ্মণ সভাতে করে তোমার বাখান, তোমার কনিষ্ঠ পাণ্ডবেরা পঞ্চ ভাই, এ হেন সম্বন্ধ কর্ণ বড় ভাগ্যে পাই, দ্রৌপদীর পঞ্চপুত্র অভিমন্যু আদি, পুজিবে ভৃত্যের সম তোমা নিরবধি, নকুল অর্জুন সহদেব ভীমবীর, তব পদ ধোয়াইবে রাজা যুধিষ্ঠির, সুবর্ণ রজত কুম্ভে তব অভিষেকে, রাজকন্যা সেবিবে যে দেখিবে প্রত্যেকে, পঞ্চজনে দ্রৌপদী যে করিবে সেবন, অগ্নিহোত্র করিবে ধৌম্য তপোধন, তোমারে সিঞ্চিবে আজি বিপ্রচারিবেদি, পাণ্ডবের পুরোহিত কুশল সংবাদী, যুবরাজ হবে তব রাজা যুধিষ্ঠির, ধবল চামর লয়ে বিচিত্র শরীর, মস্তকে ধরিবে ছত্র বীর বৃকদর,
রথের সারথি হবে পার্থ ধনুর্ধর, সুধীর শিখণ্ডী তব হবে আগুসার। এসব বচন কর্ণ ধরিবে আমার, বৃষ্ণিবংশ লয়ে তব পিছে যাব আমি। এসব সম্পদ কর্ণ ভোগ কর তুমি, বলিলেন এইমতো নিজে দামোদর। ভক্তি করি কর্ণ তবে দিলেন উত্তর, সূর্যের ঔরসে জন্ম কুন্তি রুদ্রে। সূর্যের বচনে মাতা বিসর্জিলা মোরে, সুতো মোরে পেয়ে পালে আপনার ঘরে। আমারে পুষিল রাধা যত্নপুরস্বরে, স্তন দিয়া পুষিলেন জানে সর্বজন। সর্বলোকে বলে মোরে রাধার নন্দন, ধর্মেতে পাণ্ডুর সুতো কুন্তি গর্ভে জাত। যুধিষ্ঠিরে না কহিবে এসব বৃত্তান্ত, অনুরোধ করিবেন ধর্ম নৃপবর। আমি পুনঃ সর্বথা না যাব দামোদর, আমি যদি পাই রাজ্য দিব দুর্যোধনে। সত্যভঙ্গ তথাপি না করি লয় মনে, দুর্যোধন কইল মোরে বিস্তর পোষণ। রাজ্য ধন দিল দিব্য রতন ভূষণ, 13 বর্ষ ভুঞ্জিলাম রাজ্য আদি সুখ। দুর্যোধন প্রসাদেতে নাহি কোন দুঃখ, করিব নিতান্ত রণ অর্জুন সহিত। প্রতিজ্ঞা করিনু সর্ব কৌরব বিদিত, যদ্যপি জানি যে আমি পাণ্ডবের জয়। সবান্ধবে দুর্যোধন হইবে ক্ষয়, অর্জুনের হাতে হইবে আমার নিধন। দ্রোণাচার্যে মারিবেক দ্রুপদ নন্দন, ধৃতরাষ্ট্র পুত্র এই শত সহদর। পাঠাবে সমন ঘরে বীর বৃকদর, তথাপি না তত্ত্বজীব রাজা দুর্যোধনে। ক্ষত্রিয়ের ধর্ম যান প্রতিজ্ঞা পালনে, আপনি জানহ কৃষ্ণ সকল রহস্য। সকল কৌরব নাশ হইবে অবশ্য, যেখানে তোমার নাম সেইখানে জয়। ইথে অন্যমতো নাহি শুন মহাশয়, যথা কৃষ্ণ তথা জয়, জানি যে সর্বথা। আমার প্রতিজ্ঞা নষ্ট না হইবে তথা, কেবল নিমিত্তভাগী এই 3 জন। দুঃশাসন দুর্যোধন সুবল নন্দন, কৌরব পাণ্ডব যুদ্ধের রুধিবে কর্দম। মরিবে পাণ্ডব হাতে কৌরব অধম, পাণ্ডব হইবে জয়ী কুরু পরাজিত। অবিলম্বে জনার্দন হইবে নিশ্চিত, মঙ্গল না দেখি আমি কৌরবের কাজে। উৎপাত অদ্ভুত দেখি গ্রহগণ মাঝে, গগনেতে উল্কাপাত নির্ঘাত সহিত। পৃথিবী কম্পিতা হয় দেখি বিপরীত, ভয়ানক শব্দ করি কান্দে অশ্বগজ। আকস্মাৎ খসি পড়ে যত রথধ্বজ, গৃধ্রপক্ষী কাকবক মুশিক সঞ্চান। কৌরবের পাছে পাছে দেখি বিদ্যমান, মাংস আর রক্তবৃষ্টি ঊর্ধ্বে বহে বাত। কৌরবগণের মৃত্যু দেখি জগন্নাথ, দুঃস্বপ্ন দেখিনু আমি শূন্যায়ন। অমৃত পায়স ভুঞ্জে পাণ্ডুপুত্রগণ, পৃথিবী প্রসবে ধর্ম দেখিয়া এমন। পর্বতে উঠিয়া ভীম করে মহারণ, রতন কবচ গায়ে দেখি সুশোভন। পুষ্যমালা গোলে শোভে ধবল বসন, হাতেতে ধবল ছত্র নামে সরোবর। স্বপ্ন আমি দেখিলাম শুন দামোদর, পাণ্ডব হইবে জয়ী কুরু পরাজয়। অচিরে হইবে কৃষ্ণ নাহিক সংশয়, এত বলি কর্ণবীর করিল গমন। প্রেমরূপে গোবিন্দেরে দিয়া আলিঙ্গন, কর্ণবীর গেল যদি আপন ভবন। সৈন্যগণ সহ চলিলেন জনার্দন, নানাবাদ্য কোলাহলে চলেন তরিত। বিরাট নগরে হইলেন উপনীত, হরিহরপুর গ্রাম সর্বগুণধাম। পুরুষোত্তম নন্দন মুখটি অভিরাম, কাশিরাম বিরচিত তার আশীর্বাদে। সদা চিত্তে রহে যেন দ্বিজবাদ পদ্মে।